place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small, way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small, way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls. I feel like life is on hold, perception stuck in a vault. I know that time can heal all, but how much time till we fall? It's awfully chilly outside when there's no shelter to hide. When everything is a lie, you'll find that out in some time. But when the things on your mind are all considered a crime, communication aside, we'll all just fight till we die. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is bottomless. Take me আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর কিছু ম্যাগনেটের কালেকশন নিয়ে আসছি। খুবই দারুণ ম্যাগনেটগুলো, অনেক পাওয়ারফুল। মানে যে কোনো বাচ্চাদের এখন খুব ইউনিক খেলনা আসছে এটা বাচ্চাদের জন্য। অনেক বড়রাও ইউজ করে খেলনা এই ম্যাগনেটগুলো। মানে খুবই দারুণ জিনিস। আপনি যে কোনো জিনিস ব্রেসলেট চেন বানাইতে পারবেন ইনস্ট্যান্ট। খুবই পাওয়ারফুল এবং দারুণ খেলার জন্য, ডেকোরেশনের জন্য খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্টটা। এবং এই ম্যাগনেটগুলো কিন্তু নষ্ট হয় না আপনার, সম্পূর্ণ এসএসের উপরে, খুবই কোয়ালিটি ম্যাগনেট। এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে। আপনারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আশা করি আপনারা এগুলো খেলতে খুব মজা লাগবে, টাইম পাস হবে। আর যাই হোক, হাতের মধ্যে থাকলে খুব কুল, ঠান্ডা জিনিস, এসএসের জিনিস। আইটেমগুলো কিন্তু দারুণ। ম্যাগনেটগুলো ইনস্ট্যান্ট, আপনার যদি ইনস্ট্যান্ট বড় হয়ে যাবে। এখানে প্রায় 216টার মতো ম্যাগনেট আছে, 216টার মতো ম্যাগনেট বল আছে। 216 এটার কালারিং আছে, আর এটা হচ্ছে সিলভার কালার। দুই রকম কালারই পাওয়া যায়। সাইজগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। এই সুন্দর বক্স আছে, বক্সের মধ্যে করে ক্যারি করা যায়। অনেক দারুণ, বক্সের মধ্যে করে এটা ক্যারি করা যায়। এটা এইভাবে আসে বক্সটা, এই খুবই দারুণ। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকেই ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমাদের শপে এসে যে কোনো ধরনের প্রোডাক্ট দেখতে পারেন। এছাড়া আরও অনেক ইউনিক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আর এটার প্রাইস আছে অনলি 1200, 1200 টাকা প্রাইস আছে। আপনারা ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের প্রয়োজনের জন্য, যে কোনো ধরনের পরামর্শের জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।